আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা শিখব ইনশাআল্লাহ যে অ্যারাবিক লেটারগুলোর উপরে বিভিন্ন ধরনের সিম্বল ইউজ করে কিভাবে সাউন্ড তৈরি করতে হয়। আমরা সাধারণত আরবিতে ৩ ধরনের সাউন্ড আমরা শুনতে পাই। একটা হচ্ছে আ সাউন্ড, একটা হচ্ছে ই সাউন্ড, আর একটা হচ্ছে উ সাউন্ড। তো এই ৩ ধরনের সাউন্ডকে আমরা তৈরির জন্য অ্যারাবিক লেটারগুলোর সঙ্গে আমরা ৩ ধরনের সিম্বল ইউজ করে থাকি। যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি যে একটা ড্যাশের মতো একটা সিম্বল, এই সিম্বলটাকে আমরা বলি ফাতহা। এটা যদি অ্যারাবিক লেটারের উপরে আসে তাহলে এটাকে আমরা বলবো ফাতহা। তাহলে ফাতহা এই সিম্বলটা যে লেটারের সঙ্গে আসবে তার সঙ্গে আ সাউন্ড যুক্ত করে পড়তে হবে। যেমন আমি একটা লেটার যদি লিখি জিম এবং সেই জিমের উপরে যদি আমি একটা ফাতহা যদি আমি দিয়ে দিই এভাবে ফাতহা, তাহলে জিমের উপরে ফাতহা দিলে এটাকে আমরা এভাবে পড়বো যা যা। ওকে, এরপরে যদি এই ড্যাশ সিম্বলটা অ্যারাবিক লেটারের নিচে আসে তাহলে আমরা এটাকে বলি কাসরাহ। তাহলে কাসরাহ এর যদি উচ্চারিত হয় তখন একটা লেটারের সঙ্গে ই যুক্ত হবে, তাহলে কাসরাটা ই সাউন্ড তৈরি করে। তাহলে আমরা যদি একটা লেটার জিম তার নিচে আমরা যদি একটা কাসরা দিই তাহলে এটাকে আমরা করবো জি জি। ওকে, ই যুক্ত হয়েছে। আর এই সাইনটা আমরা দেখতে পাচ্ছি সিম্বল, এটাকে আমরা বলবো দম্মা। ওকে, দম্মা। এইটার সাউন্ডটা উ সাউন্ড তৈরি করবে, দম্মাটা উ সাউন্ড। যেমন আমি যদি জিমের উপরে একটা দম্মা দিয়ে দিই তাহলে এর উচ্চারণটা হবে জু। ওকে, তাহলে ফাতহা, কাসরা, দম্মা এগুলোকে আমরা বলবো শর্ট ভাওয়েল, অ্যারাবিক শর্ট ভাওয়েল। তাহলে এই ৩টা শর্ট ভাওয়েল ফাতহা, কাসরা, দম্মা আমরা অ্যারাবিক লেটার্স গুলোর উপরে এখন অ্যাপ্লাই করব। তাহলে আমরা যেই বইটা ফলো করি বুক, সেখানে আমরা একটু দেখি, এখানে আমরা এটা একটু আমরা পড়ে শিখি যে কিভাবে সাউন্ড গুলো তৈরি হচ্ছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আর প্রথম লেটারটা হচ্ছে আলিফ, তার উপরে একটা ফাতহা, তার কাজে এটা আমরা পড়ব আ আ। আলিফের নিচে কাসরা, এটাকে পড়ব ই। আলিফের উপরে দম্মা, এটাকে পড়ব উ। তাহলে এটা হয়ে গেল আ, ই, উ, এই ৩ ধরনের সাউন্ড। যদি হা লেটারের উপরে আমি ফাতহা দিই তাহলে এটা হয়ে যাবে হা, কাসরা দিলে হয়ে যাবে হি, দম্মা দিলে হয়ে যাবে হু। তাহলে হা, হি, হু। আইন, আইনের উপরে যদি আমি একটা ফাতহা দিই তাহলে হয়ে যাবে আ আ। আইনের নিচে কাসরা দিলে হয়ে যাবে ই ই। আইনের উপরে দম্মা দিলে এটা হয়ে যাবে উ। তাহলে আ, ই, উ। ওকে, এরপরের লেটারটা হচ্ছে আমাদের হা। হা এর উপরে যদি আমি একটা ফাতহা দিই এটা হয়ে যাবে হা, কাসরা দিলে হি, দম্মা দিলে হু। তাহলে হা, হি, হু। এরপরের লেটারটা আমরা দেখতে পাচ্ছি গয়েন। লক্ষ্য করি যে গয়েন লেটারটা যদি আমি বাংলায় লিখতে চাই তাহলে গ, ই আর দন্তান্ন এভাবে লিখবো। তো প্রথম লেটার যেটা গ, গতে কোনো আকার নেই, কোনো ইকার নেই। কাজেই এই ধরনের লেটার যখন আসবে, যে বাংলায় লিখলে প্রথম যে লেটারটা হয় তার উপরে কোনো আকার নেই, ইকার নেই, সেখানে যদি আমি এই ফাতহাটা ইউজ করি তাহলে শুধুমাত্র ওই বাংলা লেটারের প্রথম মানে বাংলা লেখা শব্দের প্রথম লেটারটাই আমি উচ্চারণ করবো। যেমন এটা গইন, তাহলে গইনের উপরে যদি আমি ফাতা দিই তাহলে এটা হয়ে গেল গ। এটাকে ভেবে পড়বো গ, কাসরা দিলে রি, দম্মা দিলে গু। তাহলে এটা মনে রাখবো গ, রি, গু। সিমিলারলি খ, তাহলে খ এর
সাথে কোনো আকার নেই, ইকারও নেই বাংলা ভাষায় আর কি, খ। তাহলে আমি এই খ এইটাকে যদি ফাথা দিই তাহলে এটাকে আমি খ হিসেবেই বলবো, খ। কাসরা দিলে হয়ে যাবে খি, দম্মা দিলে হবে ফু, খ খি ফু। এরপর লেটার কফ, এখানেও কিন্তু কফ বাংলায় লিখলে কটা আসবে প্রথম লেটার, তার সঙ্গে কোনো আকার ইকার নেই, কাজেই এখানে যদি আমি একটা ফাতহা ইউজ করি তাহলে এটাকে আমরা ক হিসেবে করব, ক, ক, নট কা, কা পড়া যাবে না, ওকে, এটা ক, এটা ক। কাসরা যদি দিই কি, কফের উপরে দম্মা দিলে হয়ে গেল উ, ক কি উ। এরপরে লেটার কাফ, কাফের উপরে ফাতহা দিলে কা, কাসরা দিলে কি, দম্মা আসলে কু, কা কি কু। এরপরের লেটারটা আমরা দেখতে পাচ্ছি জিম, যেটা আমরা অলরেডি শিখে আসছি, তাহলে এটা হচ্ছে যা, জি, জু। পরবর্তী লেটারটা হচ্ছে শিন, তাহলে ফাতহা দিলে শা, কাসরা দিলে শি, দম্মা ইউজ করলে হয়ে গেল সু, শা, শি, সু। পরবর্তী লেটার, এটাকে আমি যদি আলিফ মাকসুরা হিসেবে বা ব্রোকেন আলিফ হিসেবে কনসিডার করি তাহলে এটা হয়ে যাবে আ, ই, উ। আর যদি ইয়া হিসেবে আমি কনসিডার করি তাহলে এটা হবে ইয়া, ফাতা দিলে হবে ইয়া, কাসরা দিলে হবে ই, দম্মা দিলে হবে ইউ, ওকে। তাহলে ইয়া, ই, ইউ। আর পরবর্তী লেটারটা হচ্ছে দদ। এই দদটাকেও যদি আমি বাংলায় লিখি তাহলে কিন্তু দর সঙ্গে কোনো আকার ইকার নাই, কাজে এখানে যখন আমি একটা ফাতহা সাইন নিয়ে আসবো তাহলে এটাকে সিম্পলি আমরা বলবো দ। দ এর উপরে ফাতহা দিলে এটা হয়ে গেল দ, কাসরা দিলে হয়ে গেল দুই, দম্মা দিলে এটাকে বলবো দু, কাজে দ, দুই, দু। লাম, লামে যদি ফাতহা দিই লা, কাসরা দিলে লি, দম্মা ইউজ করলে লু, লা, লি, লু। পরবর্তী লেটার নুন, এখানে ফাতহা ইউজ করলে না, এটা হয়ে গেল না, কাসরা ইউজ করলে হয়ে যাবে নি, দম্মা ইউজ করলে হয়ে যাবে নু, তাহলে না, নি, নু। এই লেটারটা আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে র, র, কাজে বাংলায় যদি লিখি র, এখানে কোনো আকার ইকার নাই, আমরা এখানে ফাতহা দিলে এটাকে আমরা র হিসেবে আমরা পড়ব, র। কাসরা দিলে রি, দম্মা দিলে হয়ে গেল রু। পরের লেটার যেটা দেখতে পাচ্ছি ত, এখানেও তর সঙ্গে কোনো আকার ইকার নাই যদি আমি বাংলায় লিখি, কাজে এখানেও আমি যদি একটা ফাতহা ইউজ করি এটা হয়ে যাবে ত, কাসরা ইউজ করলে হবে তুই, তর উপরে দম্মা ইউজ করলে হয়ে যাবে তু, ত, তুই, তু। দাল, দালের সঙ্গে সিম্পলি একটা ফাতহা ইউজ করলে হয়ে যাবে দা, কাসরা ইউজ করলে হবে দি, দম্মা ইউজ করলে হয়ে যাবে দু, কাজেই দা, দি, দু, এই সাউন্ডটা আমরা পেয়ে যাব। এরপর আমরা দেখতে পাচ্ছি তা, তাহলে তা এর উপরে ফাতহা আসলে হয়ে যাবে তা, তা এর নিচে কাসরা আসলে হয়ে যাবে তি, তা এর উপরে দম্মা আসলে হবে তু, তা, তি, তু। পরের লেটারটা আমরা দেখতে পাচ্ছি সদ, এখানেও কিন্তু সদ যদি বাংলায় লিখি তাহলে সর সঙ্গে কোনো আকার ইকার নাই, কাজে এখানে একটা ফাতহা যদি তাহলে আমরা এটাকে সিম্পলি পড়বো স, স, এভাবে। সদের নিচে কাজটা যদি আসে তাহলে এটাকে পড়বো ফি, ফি। সদের উপরে দম্মা থাকলে সু, তাহলে স, ফি, সু। সিন, সিনের উপরে ফাতহা তাহলে সা, সিনের নিচে কাসরা সি, সিনের উপরে দম্মা হয়ে গেল সু, সা, সি, সু। এরপরের লেটারটা আমরা দেখতে পাচ্ছি জা, জা, তাহলে জায়ের উপরে যদি আমি একটা ফাতহা দিই তাহলে এটা হয়ে গেল জা, জায়ের নিচে কাসরা আসলে এটা হয়ে গেল জি, জায়ের উপরে দম্মা প্লেস করলে আমরা এটাকে বলবো জু, জা, জি, জু। এরপরের লেটার আমরা লক্ষ্য করি র, এখানে যদি বাংলায় লিখি র, তার সঙ্গে কোনো আকার নেই, কোনো ইকার নেই, কাজে এখানে যদি আমি একটা ফাতহা ইউজ করি এটা সিম্পলি হয়ে যাবে র, র। যদি
জয়ের নিচে কাসরা ইউজ করি, এটা হয়ে যাবে জুই, জুই। জয়ের উপরে যদি আমি দম্মা ইউজ করি তাহলে এটা হয়ে যাবে জু, জু। তাহলে জ, জ, জুই, জুই, জু, জু। এরপরে লেটারটা হচ্ছে জাল। তাহলে জালের উপরে ফাতহা হয়ে গেল জা, জালের নিচে কাসরা হয়ে গেল জি, জালের উপরে দম্মা হয়ে গেল জু, রা, জি, জু। এরপরের লেটারটা হচ্ছে সা, সা। তাহলে ফাতহা থাকলে সা, কাসরা থাকলে সি, দম্মা থাকলে সু, সা, সি, সু। এর পরবর্তী লেটারটা আমরা দেখতে পাচ্ছি ফা। তাহলে ফা এর উপরে ফাতহা, তাহলে হয়ে গেল ফা, কাসরা থাকলে হয়ে যাবে ফি, দম্মা থাকলে ফু। তাহলে ফা, ফি, ফু, ফা, ফি, ফু। পরবর্তী লেটারটা আমরা দেখতে পাচ্ছি ওয়াও। তাহলে ওয়াও এর উপরে যদি একটা ফাতহা থাকে তাহলে আমরা এটাকে পড়বো ওয়া। যদি ওয়াও এর নিচে কাসরা থাকে আমরা এটাকে পড়বো উই। যদি ওয়াও এর উপরে দম্মা থাকে আমরা এটাকে পড়বো উ। তাহলে ওয়া, উই, হু। পরের লেটার হচ্ছে বা। তাহলে সিম্পলি এটা হবে বা এর উপরে ফাতহা দিলে এটা হবে বা, বা এর নিচে কাসরা দিলে হয়ে যাবে বি, বা এর উপরে দম্মা দিলে হয়ে যাবে বু। সো এটাকে আমরা বলবো বা, বি, বু, এভাবে। এরপরের লেটারটা দেখতে পাচ্ছি মিম। তাহলে মিম বাংলায় লিখতে গেলে ময় দিঘি আর ম। তাহলে আমরা শুধু প্রথম লেটারটাকে নিব, মটাকে নিব। আর এই ফাতহার জন্য একটা আ যুক্ত করব মর সঙ্গে, তাহলে হয়ে যাবে এটা মা। ওকে, আবারও যদি কাসরা দিই তাহলে মটাকে নিব, সেই মর সঙ্গে একটা ইকার যুক্ত করলে এটা হয়ে যাবে মি। ওকে, মি। এরপর ম নিয়ে তার সঙ্গে একটা উকার যুক্ত করব, তাহলে এটা হয়ে যাবে মু, মা, মি, মু। আলহামদুলিল্লাহ, আমরা অ্যারাবিক শর্ট ভাওয়েল ব্যবহার করে বিভিন্ন লেটার্স থেকে কিভাবে বিভিন্ন সাউন্ড আমরা পেয়ে থাকি সেই জিনিসগুলো আমরা এখানে শেখার চেষ্টা করলাম। আমরা এই তিনটা যে চিহ্ন শর্ট ভাওয়েল যেগুলোকে বলে ফাতহা, কাসরা এবং দম্মা, আমরা এগুলোর অ্যাপ্লিকেশন এখানে প্র্যাকটিস করব। এটা কয়েকবার রিপিট করব ইনশাআল্লাহ, তাহলে আমাদের জন্য সহজ হয়ে যাবে, আমাদের আয়ত্তে চলে আসবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কোরআন শিক্ষাকে সহজ এবং আনন্দময় করে দিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।